কনস্ট্রাকশন ডিটেইলস থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি আজকে হাজির। আজকে দেখাবো ছাদ ঢালাইয়ে কি পরিমাণ সিমেন্ট, বালি এবং পাথর লাগে। তো এটা হলো আমাদের গ্রামের একটি মসজিদ নির্মাণ হচ্ছে এবং এখানে বাইন্ডিং এর কাজ শেষ এবং পলিথিন বিছানোর কাজ চলতেছে। তো এখানে এখন ছাদ ঢালাই করতে কি পরিমাণ সিমেন্ট, বালি এবং ব্রিক চিপস, গ্রামে সাধারণত ব্রিক চিপ দিয়ে ঢালাইগুলো হয়, তো কি পরিমাণ লাগে সেটার হিসাবটা আমরা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে যাই। ছাদ ঢালাইয়ের হিসাব বের করার ক্ষেত্রে প্রথমত আমরা যে স্থানে ঢালাই দেব তার আয়তন বের করব। তা আয়তন বের করার ক্ষেত্রে আমরা যে সূত্রটা জানি সেটা হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তো আমাদের এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 51 ফিট এবং প্রস্থ দেওয়া আছে 43 ফিট এবং উচ্চতা বা প্রস্থ সেটা আছে 5 ইঞ্চি। একে আমরা কনভার্ট করলাম ফিটে, তাহলে 0.41 ফিট। তাহলে টোটাল গুণ করলে 899.13 CFT আসে। আমাদের টোটাল যে ছাদের মাপ সেটা হলো 899.13 CFT। এবার আমাদের বিম আছে ছাদে, তো আমাদের পূর্ব পশ্চিম যে বিমটা আছে তার মাপটা আমরা বের করব এবং যে কয় পিস বিম আছে তার মাপটা আমরা নিব। তো পূর্ব পশ্চিম বিমের মাপটা হচ্ছে 51 ফিট লেন্থ এবং প্রস্থ আছে 10 ইঞ্চি, তাকে কনভার্ট করছি 0.83 এবং পুরুত্ব আছে 1 ফিট। তাহলে গুণ করলে 42.33 CFT আসে। আমাদের 4টা বিম আছে, 4টা পূর্ব পশ্চিম বিম আছে, তাহলে টোটাল আসে 169.32 CFT। আমরা কিন্তু পূর্ব পশ্চিম যে 4টা বিম তার মাপটা আমরা পেয়ে গেছি। এবার উত্তর দক্ষিণ নর্থ এবং সাউথ যে বিমগুলো আছে সেই বিমের মাপটা আমরা বের করব। তো সেই ক্ষেত্রে আমরা একই সূত্র ইউজ করব, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এবং উচ্চতা। তাহলে আমাদের দৈর্ঘ্য আছে, লেন্থ আছে 43 ফিট উত্তর দক্ষিণে, এর প্রস্থ আছে 10 ইঞ্চি এবং এর গভীরতা বা পুরুত্ব আছে 1 ফিট। তাহলে আমাদের বিমের সাইজ হচ্ছে 10/12 ইঞ্চি। তাহলে গুণ করলে আমাদের 35.69 CFT আসে। আমাদের 4টা বিম আছে, 4 দিয়ে গুণ করলে 142.76 CFT আসে। টোটাল আমাদের এরিয়া আমরা যোগ করলে আমাদের আসে 1211.21 CFT। আমাদের টোটাল যে ছাদের এরিয়া আসে, বিম ছাদের যে মাপ সেটা যোগ করে 1211.21 CFT আসে। টোটাল এরিয়া আমরা পাইছি 1211.21 CFT। আমাদের যে ছাদের টোটাল এরিয়া এটা, এর সাথে আমরা যে কংক্রিটের ঢালাই কাজের জন্য যে আমরা শুষ্ক মশলার আয়তন যোগ গুণ করি সেটা আমরা করব ড্রাই ভলিউম, সেটা আমরা জানি 1.5। তো এটা ঢালাইয়ের ক্ষেত্রে 1.5 ধরা হয়, প্লাস্টারের ক্ষেত্রে 1.33 বা 1.35 ধরায়। 1816.815 CFT আসে আমাদের। এবার আমাদের ওয়ার্ক রেশিও, আমরা আমাদের ছাদের যে ঢালাই হবে সেটা 1:2:4, মানে 1 বস্তা সিমেন্ট, 2 বস্তা বালি এবং 4 বস্তা খোয়া বা পাথর। তো এবার আমরা সিমেন্ট, বালি এবং এটা হলো ব্রিক চিপস দিয়ে বা খোয়া দেওয়া করা হয়েছে সেটার আমরা পরিমাণ কতটুক লাগে সেটা বের করব। এবার আমরা সিমেন্টের হিসাব বের করার ক্ষেত্রে আমরা টোটাল যে ভলিউম পাইছিলাম 1816.815, একে আমরা ওয়ার্ক রেশিও যেটা যোগ করে পাইছি 7, এটা দিয়ে ভাগ করলে আমাদের মান আসে 259.545 CFT। এটা সিমেন্টের মান CFT-তে আসছে। আমরা সিমেন্ট কিনতে পারি ব্যাগে, তো আমরা তো CFT-তে সিমেন্ট কিনতে পারি না, আমাদের ব্যাগ হিসাব করতে হলে 1.25 দিয়ে ভাগ করলে আমরা ব্যাগে পাবো। তাহলে 208 ব্যাগ সিমেন্ট লাগবে আমাদের টোটাল এরিয়ায়। তো এবার বালির হিসাবে আমরা যাই। তো বালির হিসাবের ক্ষেত্রে আমরা জানি 1:2:4 আমরা ঢালাইটা করব। তো আমরা এই যে এটাকে 7 দিয়ে ভাগ করে 2 দিয়ে গুণ করলে 520 CFT আসে। তো একে আমরা ব্যাগে যদি কনভার্ট করি, যদি কারোর ক্ষেত্রে লাগে ব্যাগের হিসাব, 416 ব্যাগ বালি লাগবে। এবং এবার ইটের হিসাবে আসি, একে আমরা 1:2:4 এবার 4 দিয়ে গুণ করলে আমাদের 1038.18 CFT খোয়া লাগে ব্রিক চিপস। তো আমাদের এখানে কতটা ইট লাগে সেই ক্ষেত্রে আমরা 9 দিয়ে যদি গুণ করি 1038.18কে, তাহলে 9344টি পিকেট লাগবে আমাদের, ঝামা বা পিকেট বলা হয়। তো এটা আমরা জানি 1 CFT খোয়া সমান 9টা ইটে 1 CFT খোয়া হয়, এই জন্য 9 দিয়ে গুণ করা হয়েছে। তো এই ছিল ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন এস্টিমেট বা ক্যালকুলেশনটা। আশা করি যারা নতুন তাদের জন্য অনেক উপকারে আসবে এবং আপনারা যে কোনো ঢালাইয়ের হিসাবে এইভাবে বের করতে পারবেন।
তো এর সাথে আরেকটা বিষয় অবশ্যই যারা ডিপ্লোমা শেষ করছেন এবং যারা সাইডে কাজ করেন এর সাথে আমরা যে এস্টিমেটটা করি এর সাথে 5% ওয়েস্টেড হিসাবে আপনারা যোগ করে নেবেন টোটাল কাজের 5%, যেটা আমরা ক্যালকুলেশন করে বের করছি ওর 5% যোগ করে নেবেন, তাহলে আপনার মালামালে কোনো শর্ট পড়বে না। কারণ 5% যোগ করার এটা কারণ হচ্ছে এখানে ওয়েস্টেড বেশি হয়ে যায়, কারণ মিস্ত্রিরা কাজের ক্ষেত্রে আপনারা দেখবেন যে ফালাই দেয়, নষ্ট করে, এদিক ওদিক ফালায়, হ্যাঁ এগুলো করে থাকে। তো অবশ্যই আপনারা এগুলো ফলো করবেন। রড বলেন, সিমেন্ট বলেন, বালি বলেন, সব কিছু ওয়েস্টেড করে। তো এই ছিল ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।